তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার জীবনের ভালো মন্দ খারাপ ভালো সব কিছু শেয়ার করি, কিন্তু আজকের ভিডিওটা কোনো আনন্দের ভিডিও বানাচ্ছি না। তো কেন আনন্দের ভিডিও নয় সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো। আর সমস্ত জিনিসপত্র গোছগাছ করছি, এর মানে এই না যে দেশে যাব। তোমরা শহরে জিনিসপত্র গোছ করলেই হয়তো ভাবো যে দেশে যাব, একদমই না গো। এই পুরনো রুমটা ছেড়ে আমাদের আজকে চলে যেতে হবে, কারণ ওনাদের বাড়ি তো ছেড়ে দিতে হবে। তার জন্য সমস্ত কিছু গোছগাছ করছিলাম, মনটা একদমই ভালো নেই। তো তোমাদের দাদাভাইকে আমি অনেকবারই বলছিলাম যে সত্যি কোথাও থাকলে মন খারাপ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বলছে কি আর করা যাবে বলো, অন্যের বাড়ি তো ছাড়তেই হবে। তোমাদের দাদাভাইও কিছু গোছগাছ করছিল, ওরও মনটা কিন্তু ভালো ছিল না। তো আমরা মেয়েরা যেমন সমস্ত খারাপ ভালো দেখিয়ে দিতে পারি, ছেলেরা কিন্তু সেটা পারে না, অনেক কষ্ট বুকে চেপে রাখে। তো একটা অন্যের বাড়ি হলেও কি বলতো, একটা জায়গায় থাকতে থাকতে বাড়িটা যেন নিজের হয়ে যায়। তো আমাদেরও সেটাই হয়েছিল। তোমাদের দাদাভাই সব জিনিস গোছ করে নিয়ে চলে যাচ্ছে, আর আমার এদিকে মনটা এত খারাপ হচ্ছে, মানে কি বলবো, চোখ দিয়ে না কাঁদতে চাইলেও যেন জল চলে আসলো, কেন জানি না। তো কি আর করা যাবে বলো, কিছু করার নেই। তো এখনও অনেক জিনিস গোছ করতে বাকি আছে, কিছুই গোছ করতে মন চাইছিল না, সেভাবে রান্নাবান্নাও করছিলাম না। আজকে সকাল থেকেই টিপটিপ করে বৃষ্টি হচ্ছিলো, তো কয়েকদিনই কিচ্ছু রান্না হয়নি বাড়ি চেঞ্জ করার চক্করে। তো আজকে সন্ধ্যেবেলায় আমি বানিয়েছিলাম রুটি আর মাংস। তোমাদের দাদাভাইও বলছে কতদিন ধরে কিচ্ছু রান্না করনি তুমি, তার জন্যই বানিয়েছিলাম। মনটা একদমই ভালো ছিল না, তো তবুও বানিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বলছিল বলে তাই। আর দেখো সকালবেলায় এখনও কতগুলো গোছগাছ বাকি আছে। আর এই নতুন রুমে দেখো, তোমাদের নতুন রুমটা দেখায়, এখনও কিছু গোছগাছ করিনি। তো এই রুমটাই আমরা চেঞ্জ করার পর নিয়েছি, সেগুলোই গোছগাছ করতে এসেছিলাম। দেখো পোছাপুছি করে মোটামুটি সমস্ত রেডি করে চলে এসেছি নতুন রুমে। এখনও সেভাবে গোছগাছ করা হয়নি। তোমাদের দাদাভাই কতগুলো জিনিস গোছ করেছে, আর এখনও কত জিনিস বাকি আছে। থাকতে থাকতে কি বলো তো, এতটাই জিনিস বেড়ে যায়, মানে কি বলবো। যদি রুম চেঞ্জ করার হয় তাতে খুব কোন সমস্যা হয়। আর ডিমের ঝোল আর ভাত বানিয়েছিলাম। কেমন লাগলো আমার ছোট্ট